এমন কোন রাজনৈতিক দল নাই যে আমি ফ্যাসিবাদের পক্ষে আমাকে কথা বলবে। এমন কোন রাজনৈতিক দল নাই যেটা বলবে যে শেখ হাসিনা বিনা বিচারে আবার ফিরে আসুক। কাজে আমরা চাই আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, বিএনপি বারবার বলছি আমরা ক্ষমতায় বিশ্বাস করি না, জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করি। ক্ষমতা এর আগে চাইলেও বিএনপি ক্ষমতা নিতে পারতো, ক্ষমতা শেয়ার নিতে পারতো, এই 5ই আগস্ট নিতে পারতো, কিন্তু বারবার বলতেছি সেইভাবে বিএনপি কে শুধুমাত্র অনেকে আর ভয় পান কেন? বিএনপি কে ভয় পাওয়া মানে জনগণকে ভয় পাওয়া। বিএনপি অতীতে যখন ক্ষমতায় ছিল অবশ্যই জনকল্যাণেই কাজ করেছে। আর দুই একটা কোথাও সরকার পরিচালনা করতে গিয়ে ভুল হয়ে যেতে থাকলে সেগুলো ভবিষ্যতে সংশোধন হবে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো, হতাশ জাতিকে হতাশ করে দিলে কিন্তু তখন অন্য কিছু হয়। হতাশ হওয়াও দরকার নাই, হতাশ করাও দরকার নাই, আশাবাদী হতে হবে। এবং আমরা বিশ্বাস করি এই সরকার সফল হবে। আমরা এই সরকারকে সফল দেখতে চাই, সফল করতে চাই। সেটার জন্য বিএনপির পক্ষ থেকে যতটুকু সহযোগিতা দরকার সেই সহযোগিতাটুকু অবশ্যই আমরা করতে চাই। কিন্তু মাঠ ভোলা করে অন্য কিছু যদি করতে চান তাহলে বিএনপি যেমনি ভাবে সেই 26শে মার্চে জিয়াউর রহমানের উদ্ভব ঘটেছিল, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে এই 75-এর 7ই নভেম্বর যেভাবে জিয়াউর রহমানের আবির্ভাব ঘটেছিল, আজকেও রাজনীতিতে ঠিক একইভাবে আবার তারেক রহমানের আবির্ভাব ঘটেছে এবং তার নেতৃত্বে ইনশাআল্লাহ গণতন্ত্র ফিরে আসবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রেক্ষাপটে তেমন কিছু করার নাই। ওনাদের একটাই করণীয় আছে, রাজনৈতিক রোডম্যাপ ঘোষণা করে রাজনৈতিক দলের হাতে দেশকে সুপর্দ করে তারা তাদের কাছে বেঁধে ফিরে যায়। এই এনজিও সরকার, মেহমান সরকার, এই যাই বলেন বা বিপ্লবী সরকার যাই বলেন, এদের দ্বারা দেশ পরিচালনা করা সরকার সম্ভব না। তাদের দ্বারা এনজিও চালানো সরকার চালানো সম্ভব, অন্য কিছু চালানো সম্ভব, কিন্তু তারা দেশ পরিচালনা করতে সম্ভব না। তাদের দ্বারা দেশ পরিচালনা করা কোনোভাবেই সম্ভব না। আমি একটা পত্রিকা সম্পাদক হিসাবে বিভিন্ন মন্ত্রণালয়ে যাতায়াত করার ব্যক্তিদের দেখতেছি, বিগত আমলে যারা সচিব ছিল তারা এখনো বর্তমানে বহাল আছে। অনতি বিলম্বে তাদেরকে বাধ্যতামূলক অবসরে গিয়ে যারা জাতীয়তাবাদী মহলা যারা আমরা আছে তাদেরকে দায়িত্ব দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার প্রধান অতিথির বক্তব্য শুনবো।